যে টিকিট কেটে নিয়েছি। আর এই টিকিট হচ্ছে 10 টাকা করে মাথা পিছু। যদি প্রাইভেট কার নিয়ে আসেন, কার যদি নিয়ে যেতে যান, কার পিছু 30 টাকা করে আপনাদেরকে নিয়ে ভেতরে ঢুকতে হবে। তো চলুন রাস্তা। আর এইদিকে সাইডে সাইডে দেখুন দোকান আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সীতা ফলসের দিকে যাচ্ছি। এই যে গ্রামের রাস্তার ভেতর দিয়ে বন্ধুরা সীতা ফলসে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। চলুন। কত? 10। নিজে বন্ধুরা এই যে সীতা গেটে আসার জন্য 30 টাকা করে নেবে। 30 টাকা করে এন্ট্রি
এরকম টিকিট দেবে, টিকিট হলো 30 টাকা। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সীতা ওয়াটারফলস। আর সীতা ওয়াটারফলসে ঢোকার আগে এখানে কিন্তু গাড়ি পার্কিং এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, আর পার্কিংয়ের জন্য আলাদা ফি। যদি আপনারা ড্রাইভারের সাথে কথা বলে আসেন তো ড্রাইভারই দিয়ে দেবে। আর এই যে সীতা ওয়াটারফলস, আর এইটা হচ্ছে তার যাওয়ার রাস্তা। আর এইদিকে সাইডে সাইডে দেখুন দোকান আছে। আর বন্ধুরা, এটা হচ্ছে 144 ফিট, অর্থাৎ হচ্ছে 43.4 মিটার। জোনা ফলসটা ছিল 43 মিটার, অর্থাৎ 141 ফিট। আর এই হচ্ছে তার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনাকে নিচে নামতে হবে। তো চলুন সীতা ফলসের কাছে যাই, সীতা ফলস গিয়ে আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সীতা ফলস। চলুন এই যে দেখা যাচ্ছে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো দিয়ে নিচে নামতে হবে। বন্ধুরা, এটা হলো সীতা ওয়াটারফলস। দেখুন এইদিকে চারদিক দিয়ে জলটা বয়ে যাচ্ছে, আর ওই দিক থেকে জলটা নেমেছে এই দিক দিয়ে হয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি হুড্রু
হুড্রু জলপ্রপাত। ও এইটা সীতা ফলস থেকে, এখান থেকে হচ্ছে 42 কিলোমিটার হুড্রু জলপ্রপাত। তো চলুন হুড্রু যাওয়ার রাস্তায় তো চলুন সাথে আপনাদের নিয়েও যাচ্ছি। এই যে রাস্তাটা এইরকম জঙ্গলের ভেতর দিক দিয়ে, আর এখানে শুধু শাল জঙ্গল আর কাজু বাদামের গাছ, এগুলো সব কাজু বাদামের গাছ। আর এই দেখুন সবুজ মাঠ। মাঠের ভিতর, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই যে দূরে যে ড্যামটা দেখা যাচ্ছে, ড্যাম। আর এই যে গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। এই যে বাবা ভোলানাথের মন্দির। টিকিট, আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে ধরুন টিকিট কাটি, কত ভাড়া কি না। বন্ধুরা, এখানে টিকিট মাথা পিছু 10 টাকা, আর এখানে এন্ট্রি করতে হবে। দাদা এন্ট্রি করছেন। বন্ধুরা, এখন যাবো হুড্রু জলপ্রপাত। এই যে হচ্ছে তার গেট। টিকিট কেটে নিয়েছি, আর এই টিকিট হচ্ছে 10 টাকা করে মাথা পিছু। যদি প্রাইভেট কার নিয়ে আসেন, কার যদি নিয়ে যেতে যান, কার পিছু 30 টাকা করে আপনাদেরকে নিয়ে ভিতরে ঢুকতে হবে। তো চলুন আপনাদের নিয়ে যাই। আর এখানে কিন্তু প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। নো পলিথিন ব্যাগ। এখানে ভিউ পয়েন্ট করা আছে। এই যে দেখুন, এই দিকগুলো দোকান আছে, হুড্রু জল খাবার দোকান। এখানে সবই একই নিয়ম। যাওয়ার আগে আপনাকে অর্ডার দিয়ে দেবে, আর দেখে এসে আপনি খেতে পারবেন। আর আগে থেকে এখানে কেউ বানিয়ে রাখে না খাবার। বন্ধুরা, এই দিকটা কার পার্কিং করে এই দিক দিয়ে আপনাদেরকে আসতে হবে।
এদিকে সব হোটেল দোকান। এই যে সিঁড়ি, টোটাল সিঁড়ি 745 সিঁড়ি। দেখুন বন্ধুরা, সিঁড়ি দিয়ে নামলে এরকম অনেক দোকান আছে, দোকান দেখতে পাবেন। যদি আপনাদের হাতের শিল্প ভালো লাগে কিনে নিতে পারেন। চলুন, দেখুন বন্ধুরা রাস্তাটা। রাস্তা আপনাকে আরো নিচে নামতে হবে জলপ্রপাত দেখার জন্য। বন্ধুরা এই যে দূরে দেখা যাচ্ছে জলপ্রপাত। আর জীবনে 8 থেকে 80 লাঠি কিন্তু ভরসা। এই যে লাঠি চাইলে আপনারা নিতে পারেন, এখানে সিঁড়ি দেওয়া আছে। যদি মনে হয় নেবেন লাঠি নিতে পারেন, কারণ যখন উপরে উঠবেন সিঁড়ি দিয়ে, যখন উপরে উঠবেন তখন কিন্তু লাঠির প্রয়োজন হতে পারে। যদি আপনাদের হার্ট বা লাংস যদি মজবুত হয়, মানে মজবুত মানে আমি এই সেন্সে বলছি যে যাদের লাংসে অক্সিজেন ধরে রাখার ক্ষমতাটা বেশি, যাদের অ্যাস্তমা আছে তাদের জন্য নয়। এতটা সিঁড়ি আপনারা নেমে আসতে পারবেন না। 745 অর্থাৎ আপ ডাউন মিলে 1490টা সিঁড়ি। তারা কিন্তু একটু লাঠির ভরসা নিতেই পারেন। বন্ধুরা দেখুন এইখানে মাছ কিভাবে তৈরি হচ্ছে, এই কাঠের মাছগুলো কিভাবে তৈরি করছে। সবটাই কিন্তু হাতে করে তৈরি করছে। ওরা কিন্তু হাতে ছোট কুঠা আর সিরিজ কাগজ দিয়ে ঘুরতে মসৃণ করছে, তারপরে এগুলোকে ফাইনাল লুক দিচ্ছে। বন্ধুরা এই হচ্ছে হুড্রু জলপ্রপাত, যেটা সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। আর এইটা 98 মিটার হাইট আর ফিট হচ্ছে 322 ফিট। সেই সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাত। আর এখানে যদি আপনারা সেলফি তুলতে চান তো সেলফির জন্য দেখুন, আর ফটো তোলার জন্য এই বিভিন্ন জায়গায় স্পট করা আছে, আপনারা এখানে তুলতে পারেন। এই যে স্পটগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ছবি তুলতে পারবেন।
বন্ধুরা এইটা হচ্ছে হুড্রু জলপ্রপাত। দেখুন এখানে পাথরের গায়ে গায়ে লেখা আছে কিন্তু ডেঞ্জার জোন। যারা হেলদি তারা একটু কম নেওয়ার চেষ্টা করবেন, কারণ পাথরগুলো তো এবড়ো খেবড়ো। বন্ধুরা এখানে মহাকাল বজরংবলী মহাদেব বজরংবলীর এখানে পূজা হয়। আর এইদিকে লেখাই আছে দেখুন ডেঞ্জার জোন, সত্যি এটা ডেঞ্জার জোন। আর এইটা হচ্ছে হুড্রু জলপ্রপাত, রাঁচি রিভার, রাঁচি এই সুবর্ণরেখা, রাঁচিতে সুবর্ণরেখা নদীর উপরে এটা অবস্থিত। এটা 90 ফিট হাইট, 98 মিটার হাইট, আর ফিট হচ্ছে 322 ফিট। এই যে চারিদিকে দোকান, আর এই দেখুন হুড্রু জলপ্রপাত। বন্ধুরা আমরা হুড্রু জলপ্রপাত দেখে এবার ব্যাক করছি। আর এই ব্যাক করার সময় যেমন যাওয়ার সময় পথে দোকানগুলো ছিল, এখনও দোকানগুলো আছে। আর এই যে 500 সিঁড়ি উঠেছি, এবার বাকি সিঁড়িটা উঠে আপনাদের সাথে দেখা হবে। এখানে রূপয়ে ওঠার সিঁড়ি আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখান দিয়ে এভাবে হেঁটে হয়েছে ওই দিকটা যেতে পারেন। আর এখানে রেড চার্ট আছে অ্যাডভেঞ্চার কোর্স করার জন্য হুড্রু জলপ্রপাতে। কত কি রেট? জিপ লাইন 2 ওয়ে আপ অ্যান্ড ডাউন 300 টাকা, মানে 200 টাকা। আর লো রোপ কোর্স হচ্ছে 20 টাকা। এইটা হচ্ছে ট্রেনিং। এইদিকে মন্দির আছে রাধা কৃষ্ণের। এবার যাচ্ছি রাজরাপ্পা টেম্পল, এখান থেকে 40 কিলোমিটার হুড্রু থেকে। চলুন আমরা রাজরাপ্পা মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। কাজ হচ্ছিল তাই এই পথ দিয়ে ঘুরে আসতে হলো। বন্ধুরা ওইদিকে রাজরাপ্পা মা পার্বতী, আর এদিকে মহাকালের মন্দির, বাবা ভৈরব।